22 ইঞ্চ বর্ডারলেস মনিটর দিয়ে আমরা যারা কমপ্লিট একটা পিসি বিল করতে চাচ্ছি, আমাদের বাজেট হচ্ছে 31 থেকে 32 হাজার টাকা, আমরা এই পিসি বিলটা দেখতে পারি। এখানে মাদারবোর্ড রয়েছে হুনানজি ব্র্যান্ডের 250 মডেলের মাদারবোর্ড, যেটা 6 জেনারেশন থেকে 9 জেনারেশন প্রসেসর সাপোর্ট করে। i5 এর 6 জেনারেশন প্রসেসর রয়েছে, র্যাম রয়েছে 8 GB র্যাম হিটসিং সহ, স্টোরেজ রয়েছে অরিও ব্র্যান্ডের 256 GB M.2 NVMe। কম্পিউটার কেস হিসাবে রয়েছে ওভো ব্র্যান্ডের 335T। পাওয়ার সাপ্লাই রয়েছে এক্সপ্রেস ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছর ওয়ারেন্টি, এবং কিবোর্ড মাউস হিসাবে এখানে রয়েছে 4-in-1 কম্বো আইমাইসের। আর এই টোটাল প্যাকেজটা পড়েছে 31 হাজার টাকা।